গ্লাস, হ্যাঁ এটা হচ্ছে সাদা গ্লাস ডোরের ভিতরে সাদা। এই দেখেন কাছ থেকে নিয়ে এসে দেখেন 600 নাম্বার গ্যাস, কারেন্ট বিলও কম হবে আপনার। 176 লিটার জার্মান টেকনোলজির এগুলো ফ্রিজ, ওয়ালটনের কিন্তু জার্মান টেকনোলজি ইউজ করা। এই যে দেন একদম নতুনের মতো আছে, 6 মাস ইউজ হয়েছে মাত্র, কিন্তু কাগজটা হারায় ফেলছে, কাগজ পায় না। এটা হচ্ছে আপনার 176 লিটার 11 সেফটি ফ্রিজ, 11 সেফটি ওয়ালটন ফ্রিজ, একদম নিউ কন্ডিশন আছে, একদম নিউ কন্ডিশন। জি। প্রাইস কত এটার ভাই? এটা প্রাইস দিচ্ছি ভাই 27000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 3000 টাকা কমা দিব, মাত্র 24000 টাকা রাখবো।